হ্যালো, আসসালামু আলাইকুম। মিস্টার রোটেশন অটো পার্টস থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা এই টয়োটা ব্র্যান্ডের প্রিমিয় গাড়িটির এসির সার্ভিসিং করলাম এবং কম্প্রেসার রিপ্লেসমেন্ট করলাম। তো এটা একটা প্রিমিয় ব্র্যান্ডের গাড়ি। প্রচুর পরিমাণে ঠান্ডা হইতেছে আমাদের কাজের পরে। আলহামদুলিল্লাহ একদম গ্লাস যা আছে সব কিছু একদম আইস কুলড হয়ে গেছে। প্রত্যেকটা গ্লাসই আইস কুলড হয়ে গেছে। পিছনেও একই অবস্থা। তো আপনাদের যদি গ্যারান্টি সহকারে গাড়ির এসি রিপেয়ার করার জন্য কোনো সার্ভিস সেন্টার খুঁজে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নতুন এবং রিকন্ডিশন এসি কম্প্রেসার গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। তো আপনাদের যাদের এই ধরনের গাড়ি আছে, টয়োটা ব্র্যান্ডের প্রিমিয় গাড়ি, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে একদম গ্যারান্টি সহকারে আপনার গাড়ির এসি রিপেয়ার করে দিব। তো আলহামদুলিল্লাহ অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে কাস্টমার আসে। তো আমরা আমাদের কাস্টমারকে হ্যাপি করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আপনাদের যাদের এই ধরনের টয়োটা ব্র্যান্ডের প্রিমিয় গাড়ি আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাকে কম মূল্যে গ্যারান্টেড সার্ভিস দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।